অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এবং রহস্য ঘেরা জঙ্গল। এই অ্যামাজন জঙ্গলে কি রয়েছে জানতে পারবেন এই ভিডিও থেকে। অ্যামাজন রেইন ফরেস্ট বলা হয় কারণ এই অ্যামাজন জঙ্গলকে সারা বছর বৃষ্টি হয়, কারণ এখানে 1 ফুট বৃষ্টির পানি মাটিতে পড়তে 10 মিনিটেরও বেশি সময় লাগে। তাই এই ফরেস্টের নাম হলো অ্যামাজন রেইন ফরেস্ট। অ্যামাজন রেইন ফরেস্টে রয়েছে বিশাল বড় বড় গ্রিন অ্যানাকোন্ডা ধান। এখানে এক একটি গ্রিন অ্যানাকোন্ডা 4000 কিলোমিটারও বেশি বড় হতে পারে। এখানে সবচেয়ে হিংস্র প্রাণী রয়েছে, যেমন টাইটানিক গোয়া সাপ,